অন্যান্য উৎসবের মতো কথার হাংরাইতের অর্থাৎ মকর সংক্রান্তির সাথে যোগ রয়েছে প্রকৃতির। মহারানী তুলসীবতী ওয়েলফেয়ার ট্রাস্টের আজ আগরতলা প্রেস ক্লাবে আয়োজিত মকর সংক্রান্তি উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে কথা বলেন তেলেঙ্গানার রাজ্যপাল তথা রাজ্যের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী জিষ্ণু দেববর্মন। এই ধরনের উৎসব সম্পর্কে নতুন প্রজন্মকে আরও বেশি করে অবহিত করার কথা বলেন তিনি। সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষামন্ত্রী টিঙ্কু রায় এই ধরনের পার্বণের গুরুত্ব তুলে ধরেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এমডিসি সঞ্জীব রিয়াং, পশ্চিম ত্রিপুরা জেলা শাসক ডাক্তার বিশাল কুমার, ট্রাস্টের সভাপতি বিপিন দেববর্মা প্রমুখ। অনুষ্ঠানে স্থানীয় শিল্পীরা তাদের চিরাচরিত সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করেন। हमारे समाज में कोई सोलो नाच नहीं है। देयर इज नो सोलो डांस। Whenever we do some cultural activities जो हम करते हैं सब मिलके करते हैं।